সোমবার তুরস্কের মাটি আচমকাই কেঁপে ওঠে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 7.7, আর তাতেই মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয় তুরস্ক, সিরিয়া সংলগ্ন অঞ্চল। প্রাণ হারিয়েছেন হাজার হাজার মানুষ, শত শত মানুষ আহত, এমনকি নিখোঁজের সংখ্যাও প্রচুর। নিজের দেশের মানুষদের সাহায্যের জন্য এবার এগিয়ে এসেছেন তুরস্কের পেশাদার ফুটবলার মেরি ডেমিরেল এবং তার পাশে দাঁড়িয়েছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এর আগেও মানুষের বিপদে আপদে সাহায্যের জন্য এগিয়ে আসতে দেখা গেছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে। বারংবার মানবিকতার পরিচয় দিয়েছেন রন। এবারও তুরস্কের মানুষ বিপদে পড়তে সাহায্যের জন্য দ্বিতীয়বার ভাবেননি তিনি। রোনাল্ডো ভূমিকম্পে আক্রান্ত মানুষদের সাহায্য করতে এগিয়ে এসেছেন, এই কথা জানিয়েছেন ডেমিরেল নিজে। ডেমিরেল নিজের টুইটার অ্যাকাউন্ট দিয়ে পোস্ট করে জানিয়েছেন, আমি সবেমাত্র ক্রিশ্চিয়ানোর সঙ্গে কথা বললাম। তিনি জানিয়েছেন, তুরস্কের এই ঘটনার কথা জানতে পেরে অত্যন্ত দুঃখিত। আমরা রোনাল্ডোর সই করা জার্সি নিলামে তুলতে চাইছি। এই জার্সি আমার সংগ্রহে ছিল। নিলাম থেকে সংগ্রহ সমস্ত টাকা ব্যবহার করা হবে ভূমিকম্প স্থলে। ডেমিরেল আরও জানিয়েছেন, ভূমিকম্পে আক্রান্ত মানুষদের পাশে রোনাল্ডোর পাশাপাশি সাহায্যের হাত বাড়িয়েছেন আরও এক প্রাক্তন জুভেন্টাস সতীর্থ। জুভেন্টাসের কিংবদন্তি ডিফেন্ডার লিওনার্দো বনুচ্চিও নিজের সই করা জার্সি দান করেছেন নিলামের জন্য। ডেমিরেল টুইট করে জানিয়েছেন, আমি বনুচ্চির সঙ্গে কথা বলেছি। তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং তুরস্কের মানুষদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তিনি আরও জানিয়েছেন যে তিনি তার সই করা জুভেন্টাসের একটি জার্সি দান করেছেন। extra time. লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।